সরুজ পাহাড়ে ঘেরা এক গভীর বনে একটি পুরনো শিমুল গাছ ছিল। সেই গাছের সবচেয়ে উঁচু ডালে ছোট্ট একটি বাসা। সেখানে থাকত এক মা পাখি আর তার ৩টি বাচ্চা। তাদের মধ্যে সবচেয়ে ছোটটির নাম ছিল চিউ। চিউ ছিল অন্যদের চেয়ে একটু দুর্বল। তার ডানা ছিল নরম, শরীর ছিল হালকা, আর মন ছিল ভয়ে ভরা। তার ২ ভাইবোন খুব দ্রুত উড়তে শিখে ফেলেছিল। তারা প্রতিদিন আকাশে উড়ে বেড়াত, দূরের ডালে বসত, নদীর ধারে যেত। কিন্তু চিউ বাসার কিনারায় এসে নিচের গভীর বন দেখলেই কেঁপে উঠত। সে ভাবত, আমি যদি পড়ে যাই, যদি ডানা কাজ না করে। মা পাখি সব বুঝতেন। তিনি ধৈর্য ধরে বলতেন, আকাশ সবার জন্যই খোলা, ডানা মেললে বাতাস তোমাকে সাহায্য করবে। কিন্তু চিউয়ের মনে ভয় ছিল। সে ভাবত তার ভাই বোনদের মতো সে শক্ত নয়। একদিন সকালে আকাশ হঠাৎ কালো হয়ে গেল। দূরে মেঘের গর্জন শোনা গেল। মা পাখি খাবারের খোঁজে বাইরে ছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হল। বাতাসে গাছ দুলতে লাগল, বাসাটা কাঁপতে লাগল। চিউয়ের ভাইবোন ভয়ে ডানা মেলে উড়ে গিয়ে পাশের শক্ত ডালে বসে পড়ল। কিন্তু চিউ দ্বিধায় পড়ে গেল। সে উড়তে চাইল, কিন্তু সাহস পেল না। ঠিক তখনই ঝড়ের এক প্রবল ঝাপটায় বাসার একপাশ ভেঙে গেল। চিউ ভারসাম্য হারিয়ে নিচে পড়তে শুরু করল। তার চোখে অন্ধকার নেমে এলো। সে ভয়ে চিৎকার করল। নিচে গাছের ডাল, পাথর আর কাঁটাঝোপ দেখা যাচ্ছিল। পড়তে পড়তেই তার মনে পড়ল মায়ের কথা, ডানা মেলে দাও, বাতাস তোমাকে ধরবে। শেষ মুহূর্তে চিউ চোখ বন্ধ করে ডানা মেলে দিল। প্রথমে সে অনুভব করল সে এখনও পড়ছে, কিন্তু হঠাৎ বাতাস তার ডানার নিচে এসে ভর দিল। তার গতি ধীরে হল। সে বুঝতে পারল সে আর পড়ছে না, সে ভাসছে। বাতাস তাকে একটু উপরে তুলে নিল। চিউ ধীরে ধীরে ডানা নাড়াতে শুরু করল। একবার, দুবার, তারপর সে বুঝল সে সত্যিই উড়ছে। ঝড়ের মাঝেই সে নিজের শক্তি আবিষ্কার করল। কিছুক্ষণ পর ঝড় থেমে গেল। আকাশ পরিষ্কার হল। চিউ একটি নিরাপদ ডালে গিয়ে বসল। তার বুক দ্রুত ওঠাগামা করছিল, কিন্তু তার চোখে ছিল আনন্দের ঝিলিক। মা পাখি দ্রুত ফিরে এসে তাকে খুঁজতে লাগলেন। চিউকে উঁচু ডালে বসে থাকতে দেখে তিনি অবাক হলেন। তুমি এখানে কিভাবে এলে? মা জিজ্ঞেস করলেন। চিউ হেসে বলল, আমি পড়ে যাচ্ছিলাম, তারপর ডানা মেলেছিলাম। মা তাকে জড়িয়ে ধরে বললেন, ভয় সব সময় থাকবে, কিন্তু ভয়ের মধ্যেই লুকিয়ে থাকে সাহস। সেদিনের পর চিউ বদলে গেল। সে প্রতিদিন একটু একটু করে উঁচুতে উড়তে লাগল। প্রথমে কাছের ডাল, তারপর নদীর ওপর দিয়ে, তারপর পুরো বন পেরিয়ে। একদিন সে দূরের পাহাড়ের চূড়ায় উড়ে গেল। সেখান থেকে পুরো বনকে ছোট মনে হচ্ছিল। সে বুঝল, যে আকাশকে সে একসময় ভয় পেত, সেই আকাশই আজ তার বন্ধু। সে নিচের ছোট্ট বাসার দিকে তাকিয়ে মনে মনে বলল, যদি সেদিন ভয়ে ডানা না মেলতাম, তাহলে কখনো জানতাম না আমি উড়তে পারি। চিউ এখন অন্য ছোট পাখিদের সাহস যোগায়। কেউ ভয় পেলে সে বলে, পড়ে যাওয়ার ভয়কে জয় করলেই উড়ার আনন্দ পাওয়া যায়। সবুজ বন আজও আছে, শিমুল গাছও আছে, কিন্তু সেই ছোট্ট ভীতু পাখি এখন বড় আকাশের যাত্রী।